আইপিএল ফাইনাল নিয়ে ক্রিকেট প্রেমীদের উন্মাদনা তুঙ্গে। রবিবার খেলা না হওয়ায় তাদের অনেকেই স্টেশনে রাত কাটিয়েছেন। বৃষ্টি হওয়ায় বাতিল হয়েছে চেন্নাই সুপার কিং বনাম গুজরাট টাইটান্সের মধ্যকার ফাইনাল। রবিবারের টিকিট নিয়েই সোমবার খেলা দেখা যাবে, এই কথা জানিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। চেন্নাই সুপার কিংসের সঙ্গে গুজরাট টাইটান্সের লড়াই দেখার জন্য অপেক্ষা করতে রাজি ক্রিকেট প্রেমীরা। ক্রিকেট প্রেমীদের অনেকের পরিকল্পনা ছিল খেলা দেখার পর রাতের ট্রেনে বাড়ি ফিরবেন, তাই তারা হোটেল ভাড়া করেননি। স্টেশন থেকে সোজা চলে এসেছেন স্টেডিয়ামে। আবার খেলা শেষ হলে স্টেডিয়াম থেকে সোজা চলে যাবেন ট্রেন ধরতে। অনেকেই ফেরার টিকিট কেটে নিয়ে এসেছিলেন। রবিবারের খেলা ভেস্তে যাওয়ায় সেই ক্রিকেট প্রেমীদের অনেকেই স্টেডিয়াম থেকে স্টেশনে ফিরে এসেছেন, তবে তারা ট্রেনে ওঠেননি। রবিবারের ফেরার টিকিট বাতিল করে সোমবার রাতে ফেরার টিকিট কেটেছেন আবার নতুন করে। হোটেল ভাড়া নেওয়া না থাকায় বা সকলের আর্থিক সেই সঙ্গতি না থাকায় স্টেশনেই রাত কাটিয়েছেন অনেকে। রবিবার রাতে আহমেদাবাদ স্টেশনে গিয়ে প্রচুর ক্রিকেট প্রেমীদের দেখা যায়। স্টেশনের মেঝেতেই ঘুমিয়েছেন তারা। স্টেশনের ওয়েটিং রুম ও প্ল্যাটফর্মে ঘুমাতে দেখা গিয়েছে ক্রিকেট প্রেমীদের। তাদের অনেকেই পরেছিলেন ধোনির 7 নম্বর জার্সি, যা থেকেই বোঝা যায় তারা সবাই ছিলেন ধোনির ভক্ত।